রথযাত্রা চলছে, দেখো রথের চাকা উড়ছে জোরে, জয় পতাকা হাওয়াতে আনন্দ মাখা, মিষ্টি ফুলের গন্ধ। এমন দিনে ভাল লাগে না থাকতে ঘরে বন্ধ। আজ রথযাত্রা, আর পাঁচটা বাচ্চার মতো কোনোদিন ছোট্ট রথ টানেনি আমি। জানলার রথ ধরে দাঁড়িয়ে শুধু দেখতাম কেমন গড়গড়িয়ে রথ টানত ওরা। মনে হতো ছুটতে গিয়ে আমিও দড়িটা ধরি, কিন্তু যাবো যাবো করেও যেতে পারিনি। ওগুলো তো ওদের রথ, আমার নিজের রথ তো ছিল না একটাও। এরপর একদিন তুমি এলে জীবনে, সব না পাওয়াগুলো এক নিমেষে পাওয়ায় বদলে গেল যেন। মনে পড়ে বিকেলবেলা রথের মেলায় গিয়েছিলাম তোমার সঙ্গে, খুব সাজগোজ করে, প্লাস্টিকের খেলনা, রঙিন চুড়ি, জিলিপি, কত কিছুই না কিনে দিয়েছিলে আমাকে, তার সাথে একটা রথ সুন্দর করে সাজানো। আচ্ছা, তুমি কি আন্দাজ করতে পেরেছিলে আমার খুশির সীমা? আজ রথযাত্রা, অনেক দিন পর তোমার গায়ের গন্ধটা খুব মনে পড়ছে। মনে হচ্ছে তুমি খুব কাছে আছো, ভীষণ কাছে, হাত বাড়ালেই ছুঁতে পারবো তোমায়। তোমার লোমশ হাতের ওপর আমার নরম হাতটা বোলাতে বোলাতে মনে হতো ঠিক যেন পশম। আর তুমি গাড়ি চালাতে চালাতে বলতে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিন্তু। ওই বিকেলগুলো খুব সুন্দর ছিল। তুমি আসবে তাই দুপুর থেকে সাজো সাজো রব, কি পরি করে অর্ধেক আলমারি বিছানার ওপর, হার চুড়ি দুল আংটি যেন পুরো একটা দোকান। সব সংশয়ের সমাধান হতো যখন আমায় দেখে তোমার চোখ দুটো জ্বলে উঠত প্রশংসায়, আনন্দে, উচ্ছ্বাসে। আর যখন গর্ব করে বলতে, তুমি এত সুন্দর হলে কি করে, তখন আমার বুকের ভেতর জয়ের তামামা বাজত, মনে হতো জীবন সার্থক। আজ রথযাত্রা, অনেকদিন পর আয়নার সামনে দাঁড়িয়ে মনে হলো কতদিন ভালো করে সাজাইনি নিজেকে। আসলে সেই ইচ্ছেটাই যেন কেমন চলে গেছে, তোমার মতো করে কেউ দেখে না যে। কেউ তো বলে না, টিপ পরনি কেন আজ? এই দেখো, টিপের বাক্সটা তো খুঁজেই পাচ্ছি না আর। নাই বা রইল টিপ কপালে, রথ চলেছে নিজের তালে, মিলে মিশে মন্দে ভালে, জানিয়ে নিজের মাত্রা, সব ভুলে তাই হাসছি আমি, আজ যে রথযাত্রা। পূর্ণ রথযাত্রার শুভেচ্ছা সবাইকে।